শুনে সুরের আকাশে নাকি নতুন তারা, নতুন তারা ফুটেছে, তারা আলতু ফালতু সালাম মিডিয়া সারা গান বাজনা কত সস্তা করে দিয়েছে দেখেছো, রোজ রোজ আকাশে তারা ফুটছে, রোজ দাদা টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার। আমাদের আমাদের সময় সারা রেডিওতে একটা কাজতে গেলেও সারা বছরের পর বছর দিনের পর দিন রেওয়াজ করো, তাতেও তো আর স্টার মাসে কি যেন নাম বললো সেটার কি, অমিত চ্যাটার্জি, অমিত চ্যাটার্জি গলাটা ভালো, বেশ ভালো ভালো, আজকাল ওইসব ওই কোনটি মন্টি ওইসব থেকে অনেক ভালো। হ্যাঁ কিপ ইট আপ, কিপ ইট আপ গুড, চালিয়ে যাও ভাই চালিয়ে যাও, তোমরাও চালিয়ে যাও আমি চালিয়ে যাই, সবাই চালিয়ে আস স্টার স্টার। তুমি এখানে তোমার হাজবেন্ডের সাথে পরিচয় করতে নিশ্চয়ই আসিনি, তুমি চলে যাও অমিত। যাব, তার আগে এটুকু একবার তোমার মুখ থেকে শুনতে চাই যে তুমি আমাকে আগের মতোই ভালোবাসো। অমিত, তুমি আমার নাচের স্কুলে এসেছিলে, আমি তোমাকে কিচ্ছু বলিনি, বাট এখন তুমি আমার বাড়ির সামনে এসে দাঁড়িয়েছো, তাই তোমাকে বলতে বাধ্য হচ্ছি, নাও ইউ আর ক্রসিং ইউর লিমিট। আরে তুমি এত রেগে যাচ্ছ কেন? আমি এমন কি করেছি লাবণ্য? আমি কি এমন করেছি যে তুমি এরকম? অমিত তুমি যাও। আমি তো বললাম আমি যাবো, আমি শুধু একবার তোমার মুখ থেকে শুনতে চাই যে তুমি আমাকে আগের মতোই ভালোবাসো, ব্যাস। ভালোবাসার কথাটা যদি তোমার এতটাই শোনার ইচ্ছে থাকে, তাহলে সেদিন আমাকে ছেড়ে চলে গিয়েছিল কেন ইউএসএ? সেদিন আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসতাম, আমাকে ছেড়ে গিয়েছিল কেন সেদিন বলো? তুমি আমাকে ভুল বুঝছো, তুমি আমাকে সেদিনকেও ভুল বুঝেছিলে, আজকেও ভুল বুঝছো। হ্যাঁ আমি সেদিনকে তোমাকে ছেড়ে গিয়েছিলাম ঠিকই, কিন্তু আমার একার জন্য যাইনি লাবণ্য, আমি আমাদের জন্য গিয়েছিলাম, আমাদের ভবিষ্যতের কথা হিসেব করে আমি গিয়েছিলাম, বিশ্বাস করো। আমি তোমাকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে আমি সবে কোথাও ভুল হয়ে গেছে অমিত, আজ বড় হওয়ার পথে আমিও কিছুটা হেঁটেছি অমিত, সেই পথে কোনোদিনও তুমি ছিলে না, ছিল শুধু কেবিন। আর আজ তুমি নিজেকে যতই বড় ভাবো না কেন, কেবিনের কাছে তুমি কিছুই না। কেবিনের অ্যাওয়ার্ড লিস্ট দেখলে বুঝতে পারতে ও কত বড় মাপের একজন আর্টিস্ট, কত বড় মিউজিশিয়ান। বেহালা কেবিনের কথা বলে লোক হাসানোর কি দরকার লাবণ্য? সবার মতো আমি খুব ভালো করে জানি যে আগের সেই কেবিন গোমস আজকের পাস্ট, পাস্ট, সারা ইন্ডাস্ট্রি ওকে এড়িয়ে চলে। আমার হাজবেন্ডকে তুমি এভাবে অপমান করতে পারো না। ও সরি, আই এম ভেরি সরি লাবণ্য, আমার ভুল হয়ে গেছে, কিন্তু হোল ওয়ার্ল্ড, পুরো মিউজিক ইন্ডাস্ট্রি সকলে তোমার ওই হাজবেন্ডকে নিয়ে ইয়ার্কি মারে, ফাজলামো করে, গল্প করে, ঠাট্টা করে, তুমি সকলের মুখ বন্ধ করতে পারবে, সবাইকে চুপ করাতে পারবে? কিছু মনে করো না লাবণ্য, কথায় আছে না যে পাগলেও নিজের ভালোটা বোঝে, আশা করছি তুমিও বুঝবে, হয় আজ নয়টা আরেকটা কথা, আমার দরজা তোমার জন্য সারা জীবন খোলা থাকবে লাবণ্য, সারা জীবন। আমার দরজা তোমার জন্য সারা জীবন বন্ধ থাকবে অমিত।